ইমিডিয়েটলি নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, এটাকে আমরা কি বলি, ডাব্লিউ শিখছি তাই না, বাট সাউন্ড লেটার হিসেবে ডাব্লিউ ঠিক আছে, বাট এটা সাউন্ড হিসেবে এটা হচ্ছে ওয়া সাউন্ড। কি সাউন্ড বলেন তো? ওয়া, ওয়া, ও অন্তস্থ আকার, ওয়া, ওয়া। দেখেন ঠোঁট একটু গোল করে বলতে হবে, ওয়া, ওয়া, ওয়া। যখনই সিম্বলের মধ্যে এটা দেখতে পাবেন, এটাকে ধরবেন হচ্ছে ওয়া সাউন্ড, ডাব্লিউ বলবেন না। মানে প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে উচ্চারণের যখন সিম্বল তখন এটা ওয়া, আর এমনিতে লেটার হিসেবে এটা কি ডাব্লিউ, ডাব্লিউ এক্স ওয়াই জেড, ওইটা ঠিক আছে, বাট এটা হচ্ছে ওয়া সাউন্ড। যেমন ধরেন আমরা অপেক্ষা করি, এটা হচ্ছে কি, আমরা বলি ওয়েট, উচ্চারণটা হবে ওয়েট। তো ওয়েটটা কীভাবে হলো খেয়াল করেন, সিম্বলের মধ্যে এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে এই, এটা হচ্ছে কি ঠা, তাহলে কী হয়ে গেল ওয়েট, গোল করে খেয়াল, ওয়া ওয়েট, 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 প্লিজ ওয়েট ফর মি, আমার জন্য অপেক্ষা করো। তারপর হচ্ছে কি, আমরা যে খেতে যাই রেস্টুরেন্টগুলোতে, তো সেখানে কি থাকে, আমাদেরকে সার্ভ করে যারা, ওনাদেরকে আমরা কি বলি, আমরা বলি ওয়েটার, তাই না? বাট এটা রিয়েল প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে ওয়েটা, ওয়েটা, ওয়েটা। ওকে, এটা শেষের আটটা উচ্চারণ হবে না, ব্রিটিশরা করে না। সেটা দেখেন ওয়া সাউন্ড, ওয়া এই ঠ আ, শ আ র, তো কী হয়ে গেলো ওয়েটা, বাট আমেরিকানরা বলে ওয়েটার, ওয়েটার। সো আমরা ব্রিটিশ অনুযায়ী কী বলবো, ওয়েটা, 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 মনে থাকবে? সো হাই, আমরা বলবো হ্যাঁ, are you the waiter of this restaurant? Yes, I am the waiter of the restaurant. Okay, so it's called waiter. And then খেয়াল করেন আমরা বলি ওয়েদার, বাট উচ্চারণটা হচ্ছে ওয়েদা, দ্য। খেয়াল করছেন এই যে সিম্বলটা দেখেন, এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে কি এ, তাহলে কি হলো ওয়ে, তারপরে হচ্ছে দ্য, মনে আছে দ্য, তাহলে দ্য, এটা হচ্ছে আ, এটা হচ্ছে র, তাহলে কি হয়ে গেলো ওয়েদা, ওয়েদা, ওয়েদা। Well, I think today the weather is not good. It's cloudy weather. Weather. It's cloudy weather. Okay. It's sunny weather. Cloudy weather অথবা sunny weather. Okay? Weather. তারপরে আমাদের যে ওয়ালেট, মানে যেটা আমরা টাকা রাখি, মানি ব্যাগ বলি যেটাকে আমরা, সেটা হচ্ছে কি, দেখেন ওয়ালেট, ওয়া সাউন্ড আসছে প্রথমে, ওয়া অ ল ইটি, তাহলে হচ্ছে হলো অল ইট, উচ্চারণটা হচ্ছে কি অল ইট, অল ইট, অল ইট। ওকে, সো ইটস কল অল ইট, অল ইট, অল ইট। ওকে, এরপর হচ্ছে কি ওয়ান্ট, দেখেন ওয়ান্টের মধ্যে কি আছে, ওয়া সাউন্ড আছে, ওয়া আর নট ওয়ান্ট, সো ইটস সিম্পল। তারপরে আমরা এটাকে ভুল উচ্চারণ করি, আমরা বলি ওয়েস্ট, ময়লা আবর্জনা, এটা উচ্চারণটা হচ্ছে ওয়েস্ট, ওয়া, এটা হচ্ছে এই, এটা হচ্ছে সা, এটা হচ্ছে ঠা, তাহলে কি হয়ে গেল ওয়েস্ট, ওয়েস্ট, ওয়েস্ট। ইউ কান্ট ওয়েস্ট ইউর টাইম, ইউ কান্ট ওয়েস্ট ইউর টাইম, তুমি তোমার সময় অপচয় করতে পারো না। বা ময়লা আবর্জনাকে আমরা কী বলবো, ওয়েল দিস ইজ ওয়েস্ট, দিস ইজ ওয়েস্ট। ওকে, নট ওয়েস্ট। অ্যান্ড দেন ঢেউ যেটা, এটাকে আমরা কি বলি ওয়েভ, কিন্তু উচ্চারণটা ওয়েভ না, এটা হচ্ছে ওয়েভ। দেখেন ওয়া এই ভা, ওয়েভ, ভা সাউন্ডটা কি, উপরের দাঁত নিচের ঠোঁট, তাই না, ওয়েভ, ওয়েভ। তারপর হচ্ছে ওয়াশ, হাত ধোয়া, হ্যাঁ, বা যে কোনো কিছু ধোয়া, কি হচ্ছে ওয়াশ, ওয়াশ ইউর হ্যান্ড, ওয়া অ শ, অশ, এটা উচ্চারণটা হচ্ছে কি ওয়াশও না, উচ্চারণটা হচ্ছে অশ, অশ, অশ। ইউ শুড ওয়াশ ইউর হ্যান্ড, ইউ শুড ওয়াশ ইউর হ্যান্ড, অশ, মনে থাকবে, এটা হচ্ছে ওয়াশ না, অশ। অ্যান্ড ফাইনালি আমরা এটাকে বলি ওয়ার, এটা একটা ও সাউন্ড আছে, এই জন্য এটা একটু টান হবে, আর ব্রিটিশ আর উচ্চারণ করবে না, এই জন্য হবে কি ও, যেটা যুদ্ধ, এটাকে ব্রিটিশরা কি বলে ও, আমেরিকানরা বলে ওর, ওর। সো উচ্চারণটা হচ্ছে কি ও, ও, আই রিয়েলি ডোন্ট লাইক ও, ও। ওকে, তাহলে আমরা ওয়া সাউন্ডটা শিখে ফেললাম, রাইট? এরপরে সাউন্ডগুলো আরও সহজ, এটা যেটাকে আমরা এম বলি, এটা আসলে এটাকে আমরা বলি ম সাউন্ড, দুই ঠোঁট দিয়ে ম, জাস্ট নর্মাল, এটাকে আর তেমন দরকার নেই। যেমন ম্যাঙ্গো, উচ্চারণটা হচ্ছে কি ম্যাঙ্গো, ম সাউন্ড আছে না, দেখেন ম্যাঙ্গো, এটা আমরা পারি ম এর মতো আমাদের, ঠিক ম। এটা হচ্ছে ম্যান, এটা হচ্ছে হচ্ছে মডার্ন, কি বলেন তো, মডার্ন, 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 মডার্ন সোসাইটি। এটা হচ্ছে কি আমরা বলি মর্নিং, বাট উচ্চারণটা হচ্ছে ম, তারপর হচ্ছে ও, তারপর রটা উচ্চারণ হবে না, ন ই, শেষে দেখেন কি আছে ইং, তাই না, তাহলে কি হবে মর্নিং, মর্নিং, মর্নিং। ওকে, অ্যান্ড দেন গুড মর্নিং। তারপর হচ্ছে আমরা পড়ি কি মাস্ক, তাই না, এটা আমরা বড় করে মাস্ক বলি, বাট উচ্চারণটা হবে কি মাস্ক, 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 একটু টান হবে মাস্ক। এরপর হচ্ছে কি ম্যানেজ, আমরা বলি ম্যানেজ, কিন্তু উচ্চারণটা ম্যানেজ, নিজ, তাহলে কি হলো ম্যানেজ, ম নিজ, ম্যানেজ, ম্যানেজ। তারপর হচ্ছে কি মেক, ম এই খ, কি হয়ে গেল মেক, মেক, মেক।
তারপরটা হচ্ছে কি মুভি, কী হবে বলেন তো, একটু টান হবে, মুভি, তাহলে কী হয়ে গেল মুভি, মুভি, মুভি। তারপর হচ্ছে কি ওই যে মিউট করা, সাউন্ড বন্ধ করে রাখা, এটাকে আমরা কী বলি, মিউট, মিউট। দেখেন এটা কী আছে আর এটাকে একটু আগে বললাম কি ইয়া সাউন্ড, তাহলে ইয়া, এটা হচ্ছে এটা হচ্ছে তাহলে কী হলো মিউট, মিউট, মিউট। সো আমরা যেটাকে বলি ওইটাই সাউন্ড, জাস্ট মাথায় রাখেন। হ্যাঁ, ঠিক একইভাবে আর এটা এন, কিন্তু সাউন্ড হিসেবে হচ্ছে বাংলা যে সেই সাউন্ডটাকে আমরা বলি ন, ন, ন। ঠিক আছে, স্যার দেখেন খেয়াল করেন, আমরা এটাকে কী বলবো, নেভা, ব্রিটিশ আর উচ্চারণ করা, কী হবে নেভা। আর এটা হচ্ছে আমরা বলি নো, কিন্তু উচ্চারণ হবে ও, নো, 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 আই কান্ট গো দ্যার। নাক, এটা হচ্ছে আমরা বলি নোজ, কিন্তু এটা হচ্ছে ও, তাহলে কী হবে নোজ, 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 আই লাইক ইউর নোজ। তারপর হচ্ছে কি নাইস, ন আই সা, নাইস, নাইস, নাইস। তারপর হচ্ছে কি নিস, NIECE, নিস, নিস, ভাতিজি, তারপরে ভাগ্নি, এটা হচ্ছে কি নিস। আমরা অনেকে এটাকে নাইস বলে ফেলি, উচ্চারণটা ভুল, এটা হচ্ছে টান হবে, হবে কি নিস, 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 মনে থাকবে। তারপরে হচ্ছে শোরগোল, মানে আমরা যেটাকে নয়েজ বলি, হ্যাঁ, ওটা হচ্ছে নয়েজ, নয়েজ, ন ওই, তারপর হচ্ছে তাহলে কি হলো নয়েজ, নয়েজ, ডোন্ট মেক নয়েজ, আই ডোন্ট লাইক নয়েজ, আই এম মেকিং ভিডিওস, ডোন্ট মেক নয়েজ, ডোন্ট মেক নয়েজ ইন দ্য ক্লাস। নেম, আমরা বলি নেম, নেম, নয়কা নেম, উচ্চারণ হবে নয়কা নে রস্য ই ম, নেম, নেম, ন এইম, নইম। এরপর হচ্ছে ননসেন্স, যার সেন্স নাই বা সেন্সহীন কাজকে আমরা কি বলি, ননসেন্স, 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 ইউ ননসেন্স। অ্যান্ড ফাইনালি আমরা বলি নর্মাল, বাট উচ্চারণটা হচ্ছে নর্মাল, আর উচ্চারণ হবে না, একটু টান হবে, কী হবে নর্মাল, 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 নর্মাল। Oh, come on, it's normal. ওকে, পরের যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমরা বলি এটাকে সাউন্ড, কি বলেন তো, সাউন্ড, উচ্চারণ হবে, তাহলে কি হবে এভাবে বললে হবে, যেমন সেই, এই, কি হয়ে গেল সেই, সেই, আই সেই গেট আউট, নো, আই সেই ডু দ্য ক্লাস নাইসলি। ওকে, তারপরে কি দেখেন তো, স্যাক্রিফাইস, কি বলেন তো, এই যে দেখেন প্রথমে যে সাউন্ড, এটা হচ্ছে সাউন্ড, যদিও এটা এস, কিন্তু সাউন্ড হিসেবে এটা হচ্ছে মনে থাকবে। সো এটা হচ্ছে কি স্যাক্রিফাইস, আই কান্ট স্যাক্রিফাইস ফর ইউ। ওকে, স্যাক্রিফাইস। তারপরে স্যাড, কি হয়ে গেল স্যাড, স্যাড, দিস ইজ রিয়েলি স্যাড। তারপর হচ্ছে কি সেফ, আমরা বলি সেফ, নিরাপদ, কিন্তু উচ্চারণটা হচ্ছে দেখেন কি আছে এটা হচ্ছে এই, এটা হচ্ছে সেফ, সেফ, আমরা কি বলবো নিরাপদ পানি, সেফ ওঠা, সেফ ওঠা, নিরাপদ পানি, সেফ লাইফ, নিরাপদ জীবন। এরপরে কি হয়ে গেল সি, দেখেন সির মধ্যে কি আছে সাউন্ড আছে আর ই আছে, তাহলে কি সি, সি মানে দেখা, আই সি ইউ, আল সি ইউ। এরপর সি মানে কি সমুদ্র, তাহলে এটাও সি, একই উচ্চারণটা একই, এটাও সি, ওইটাও সি, কনটেক্সট অনুযায়ী বলবো যে আই উড লাইক টু গো টু কক্সবাজার, আই ওয়ান্ট টু সি দ্য সি, আই ওয়ান্ট টু সি দ্য সি, তাহলে প্রথমটা হচ্ছে দেখা, দ্বিতীয় সি হচ্ছে কি সমুদ্র। তারপর হচ্ছে দেখেন স্যালাড, এটা হচ্ছে স্যালাড, স্যালাড, তাহলে কি হলো তা কি হয়ে গেল সালাদ, সালাদ। এই সবগুলো সিম্বল আমরা কনসোনেন্ট এবং ভাউল করার পর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে কি আমরা বলি সেল, বিক্রি, এটা হচ্ছে সেইল, কি বলেন তো সেইল, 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 ঠিক আছে। সেইল। অ্যান্ড বেতন, তাই না, মাস শেষে যেটা আমরা পেতে চাই সেটা হচ্ছে কি স্যালারি, স্যালারি, স্যালারি। সো দিস ইজ ইউর স্যালারি, ঠিক আছে। সো কি হয়ে গেল স্যালারি, স্যালারি। ওকে, এগুলো খুব সহজ। পরেরটা হচ্ছে আমরা বলি ডি, বাট এটা সাউন্ড হচ্ছে ডা, ডা মানে ড সাউন্ড, বাংলা যে ড আছে ওইটার মতো ড। তো এটা কি হবে ড সাউন্ড হইলে ডগ, এটা হবে ডায়ালগ, ডায়ালগ, কি হবে ডায়ালগ, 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 কি হবে এটা ডায়ালগ। এটা হবে কি ডান্স, এটা কি হবে ডান্স,
ডান্স ডান্স মানে নাচা যেটা, হ্যাঁ, ক্যান ইউ ডান্স। আর এটা হচ্ছে কি ড সাউন্ড, খেয়াল করেন ড, এই যে ড, এটা হচ্ছে ও, এটা হচ্ছে র, তাহলে কি হলো ডো, দরজা যেটা, এটা হচ্ছে কি ডো, ডো, ডো। তারপর হচ্ছে কি আমরা বলি ডক্টর, কিন্তু উচ্চারণটা হচ্ছে ডক্টা, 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 হোয়ার আর ইউ ডক্টা, দেখেন না বাংলা বইয়ের মধ্যে ডক্টা, ঠিক আছে। সো এটা হচ্ছে কি হবে ড সাউন্ড, ডক্টা। এরপরে আমরা বলি ডিফারেন্ট, কিন্তু উচ্চারণটা হবে কি ডিফারেন্ট, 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 অর্থাৎ শেষের এটা উচ্চারণ হবে না, এই যে এইটা উচ্চারণ হবে না, কি হবে ডিফারেন্ট, ডিফারেন্ট, ভিন্ন, ডিফারেন্ট, ডিফারেন্ট। তারপর আমরা বলি ড্যাশবোর্ড, ড ড্যাশবোর্ড। তারপরে ডিফিকাল্ট, ডিফিকাল্ট সবগুলো হচ্ছে কি ড সাউন্ড দিয়ে। তারপর ধরেন ডেঞ্জারাস, বিপজ্জনক, ডেঞ্জারাস, ডেঞ্জারাস না ডেঞ্জারাস, ডেঞ্জারাস। সো এটা হলো ড সাউন্ড। অ্যান্ড দেন এটা হচ্ছে কি বি সাউন্ড, বাট এটা বি হলো কি, এটা হচ্ছে ব, বি, এটাকে আমরা লেটার হিসেবে বি বলি, বাট এটা সাউন্ড হচ্ছে কি ব, দুই ঠোঁট মিলিয়ে ব। তো কী হবে, এটা হচ্ছে বি ও ডাবল এল, এটা হচ্ছে বউল, কি বউল, বউল। তারপর ধরেন বি এন কে ব, ব্যাংক। তারপর হচ্ছে ব্যাং। তারপর হচ্ছে বি ও ডাব্লিউ এল, বউল। তারপর হচ্ছে কি বি ও ওয়াই, এটার উচ্চারণটা হচ্ছে বই, বই, ইউ আর আ বই, আমরা বলি বয়, বয় না বই, বই। বর অবশ্যই বই যেটা আছে না, বই পড়ি আমরা, ওইটাই হচ্ছে বালক, ছেলে, বই। তারপর হচ্ছে কি বেবি, বেবি, ব এই ব ই, বেবি। তারপর হচ্ছে কি বালুন, উচ্চারণটা হচ্ছে কি আমরা বলি বেলুন, বাট উচ্চারণটা হচ্ছে বালুন, বালুন, ব লু না, বালুন, বালুন। আর হচ্ছে কি বাস্কেট, বাস্কেট, বাস্কেট মানে তো বাস্কেট আমরা জানি ঝুড়ি। সো এটা হচ্ছে কি বাস্কেট, একটু উচ্চারণ আছে ব বাস্কেট। তারপর হচ্ছে কি বিগ, বিগ। তো খেয়াল করুন এগুলো আসলে কোনো উচ্চারণের সমস্যা না, এগুলো জাস্ট সিম্বলগুলো দেখে রাখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আর কিছু না। ওকে সো ভিউয়ার্স, এই ব সাউন্ডের মধ্যে দিয়েই আমরা যেটা করলাম, মানে গুরুত্বের ভিত্তিতে আমরা কিন্তু 24 কনসোনেন্ট সাউন্ড শেষ করে ফেললাম। ওকে, সো এর মধ্যে খেয়াল করেছেন প্রথম দিকের সাউন্ডগুলো খুব কঠিন ছিল, যেগুলো বাংলা ভাষায় বেশিরভাগই মিসিং ছিল। ফলে আমরা কী করতাম, বাংলার যে কোনো সাউন্ড দিয়ে রিপ্লেস করে দিতাম যেগুলো আসলে ভুল উচ্চারণ ছিল। সো আমরা আস্তে আস্তে কী করে 24 কনসোনেন্ট সাউন্ড শিখে ফেলেছি। এখন আমরা পরবর্তী ক্লাসগুলোতে কী করবো, আমরা ভাউল সাউন্ড শিখবো। সো কনসোনেন্ট অ্যান্ড ভাউল সাউন্ড শিখলেই এই যে আমি এই যে সিম্বলগুলো দেখতে পাচ্ছি, যেমন ব বাস্কেট কীভাবে হলো ব, এটা হচ্ছে আ, তারপর হচ্ছে স, এটা হচ্ছে খ, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে ঠ। অর্থাৎ কিছু হচ্ছে কনসোনেন্ট সাউন্ড যেগুলো আমরা অলরেডি শেষ করে ফেলেছি, আর কিছু হচ্ছে ভাউল সাউন্ড যেগুলো আমরা শেষ করব। এই দুটো যখন আমরা শেষ করে ফেলবো, আমরা নিজেই কী করতে পারবো, যে কোনো ওয়ার্ড ডিকশনারি দেখে দেখে উচ্চারণটা নিজেরাই বের করে ফেলতে পারবো, যে আচ্ছা এটা হচ্ছে এটার কারেক্ট প্রনাউন্সিয়েশন। সো এজন্য কনসোনেন্ট সাউন্ড খুবই গুরুত্বপূর্ণ। অতএব যেগুলো শিখালাম সেগুলো কী করেন, বারবার পজ দিয়ে দিয়ে রেকর্ডটা বারবার দেখে দেখে, ভিডিওটা বারবার দেখে দেখে করেন, ক্লাসগুলোকে রপ্ত করে জোরে জোরে মুখ দিয়ে বলবেন, পজ দিয়ে দিয়ে, এবং কানকে শোনাবেন, দেখবেন কি কনসোনেন্ট সাউন্ড অটোমেটিক কি আপনার মধ্যে গেঁথে যাবে মাথার মধ্যে। অ্যান্ড দেন আমরা যে ভাউল সাউন্ড শিখবো 20 নেক্সট ক্লাস থেকে, সেটা এবং এটা এই দুটোর আলোকেই আমরা যে কোনো শব্দের উচ্চারণ করতে পারবো। সো এগুলোকে আমরা বলি উচ্চারণের বেসিক লেভেল, ঠিক আছে। অ্যান্ড দেন আস্তে আস্তে আমরা কী করবো, উচ্চারণের অ্যাডভান্স লেভেলে চলে যাব। অ্যান্ড আই বিলিভ বাই দ্য এন্ড অফ দিস কোর্স ইউ উইল বি এবল টু স্পিক ইংলিশ উইথ কারেক্ট প্রনাউন্সিয়েশন। ওকে, সো সি ইউ in the next class. Until then, Allah Hafiz. Bye bye.